আমরা এখন যে প্রপাতটির সামনে দাঁড়ায় আছি সেটি হচ্ছে শৈল প্রপাত। এটা নীলগিরি যাওয়ার সময় পড়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাকৃতিক ঝর্ণা শৈল প্রপাত বান্দরবান শহর থেকে বান্দরবান রুমা সড়কের 8 কিলোমিটার পয়েন্টে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সৃষ্টি। ঝর্ণার হিমশীতল পানি এখানে সর্বদা বহমান। শৈল প্রপাত বান্দরবানের আকর্ষণীয় পর্যটন স্পটের একটি। শৈল প্রপাতে গেলেই চোখে পড়বে বম উপজাতিদের জীবনধারা। তাদের হাতে বোনা চাদর, মাফলার, বেডশিট সহ বেত ও বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্র ও তৈজসপত্র সহনীয় মূল্যে পাওয়া যায় এখানে। বম নারী পুরুষেরা শৈল প্রপাতকে ঘিরে এসব জিনিসের পসরা সাজিয়ে বসে। বমদের উৎপাদিত মৌসুমী ফলমূল এখানে সবসময় পাওয়া যায়।